ওয়েলকাম টু মাই অ্যানাদার ভিডিও। ইট ইজ নবাব। আজকে বেসিক্যালি আমরা এমন একটি জায়গায় যাব যেখানে সাধারণ মানুষ স্বাভাবিক থাকতে পারে না। আপনারা ঠিকই ধরতে পারছেন, আমরা যাব টিকটক নগরীতে। লেটস রিভিউ সাম টিকটকস, লেটস সি হোয়াট হ্যাপেন টু আস। আমরা আবার টিকটক করা শুরু করে দিই। হু নোজ। বন্ধু তোর জুতাটি দিবি? কেন, কি করবি? বন্ধুর বিয়েতে যাব। ফোনটা হাতে নি। বন্ধু তোর ফোন আসছে, ফোন রিসিভ কর। রিমন শোন, নিবে যদি বিয়েতে আসে তাহলে আমরা যাব না। আচ্ছা থাক, লাগবো না। কেন? গরিব তো। কি মানুষ রে বাবা, আন্টি দেন ক্রাশ। শেষ পর্যন্ত আবার আমিও টিকটকার হয়ে যাই কিনা অনেক টেনশন আছে। প্রে ফর মি, ওকে? লেটস গো। হয়তো আমি শ্যামলা, কিন্তু একটা কথা কি জানো, আমি দুধের চেয়ে চায়ের পাগল দেখেছি বেশি। বুঝো না এই ব্যাপারটা। ঘুরছি আমি তোর প্রেমেরই ঘূর্ণি পাটে, এই সারাতে কাছে ডাকি শুধুই যে তোমাকে, বাকি তোরে বলি তোর বাদ ভুলানো যায় না, এই তো এমন আমার তোর ভালোবাসা চায় না। সাংঘাতিক বিস্ফোরক। তোর চোখের কাজলে হায়, আমি গেছি হারিয়ে হায়, আমি জানি তুই রাজি, তবু কেন বাহানা হায়। বুড়া তো হইছিস, বোধ বুদ্ধি না। বললাম তো গাইস, এখানে জোয়ান বুড়া ডাজন্ট ম্যাটার, সবাই ইনফেক্টেড হবে। আল্লাহ প্লিজ সেভ মি ফ্রম দিস ইনফেকশন। আমি কেন রুমের দিকে তাকাবো, কারণ আমার নিজের শাহজাদি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই নিব্বা নিব্বির ভালোবাসা দেখতে দেখতে আমি তো পাগল হয়ে যাবো। বাট আমি সিঙ্গেল। হাতটা ছাড়ো, ওদেরকে যদি না মারি প্রতিদিন তোমার ব্যাকসাউন্ড দিব। তুমি বুঝতেছো না, ওরা 10-12 জন, তুমি একলা, তুমি কি ওদের সাথে পারবা? বাঘের কাউরে লাগে না। ঠিক আছে ভাই, ঠিক আছে, বাঘের কারো লাগে না, কিন্তু তুমি তো বাঘ না, তুমি টিকটকের না গাইস, পচাবো না। আমি এক্সপেক্ট করি নাই এই ভিডিও এখানে আসবো আর আমি আটকা মেরে দেবো। কেমন লাগছে? ভালো কি ছিল। আশা করি আমরা আবার একটি নতুন ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে দেখা করবো।